রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল বঙ্গোপসাগরে, এর মাত্রা ছিল 5.2। সোমবার ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে আজ সকালে ঢাকা সহ দেশের কিছু অংশে 5.2 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায় ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকার আগারগাঁওয়ের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র থেকে 520 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগরের গভীরে। এদিকে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মাটির 10 কিলোমিটার গভীরে। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।